বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে তোমাদের জন্য বিভিন্ন ধরনের পশু নিয়ে এসেছি। দেখতেছ, রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি। চলুন বন্ধুরা, এগুলি এখন আমরা খুলে দেখি। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবা। আর তোমরা কে কোথা থেকে দেখতেছ এইটাও জানাবা, তাহলে আমি উৎসাহ পাবো আর নতুন নতুন অনেক কিছু তোমাদেরকে দেখাবো। ঠিক আছে বন্ধুরা? এসব খেলনা কে কে ভালোবাসো কি না বাসো এগুলো আমাকে বলবা। ঠিক আছে? কার কি পছন্দ সেটাও বলবা। এখন আমি এগুলি তোমাদেরকে খুলে খুলে দেখাবো। হ্যাঁ, চলুন। ওয়াও, এটা কি বন্ধুরা? হাতি। হাতি কিভাবে ডাকে? চি চি করে ডাকে না? চি চি। বন্ধুরা, আমি অতটা পারতেছি না, তোমরা একটু যে ভালো পারো অবশ্যই জানাবা। যে আমি এরকম করে ডাকতে পারি, হাতির মতো করে ডাকতে পারি, অবশ্যই আমাকে। এইবার আসতেছে টকবক টকবক করে আমাদের ঘোড়া। হ্যাঁ, দেখছ কত সুন্দর করে বানাইছে। এখন ও থাক, এরপর আসবে সিংহ। এইবার আসতেছে সিংহ। কি দাঁত বন্ধুরা, ভয় পাইতেছি তো আমরা না সবাই। কে কে ভয় পাইনি অবশ্যই জানাবা। ঠিক আছে? তুমি ভয় পাও নাই, আমি তো ভয় পাইতেছি। আচ্ছা থাক। এরপর আসবে কে? এইবার আসতেছে জিব্রা। ওয়াহ, কি ধরবে না ঘোড়ার মতো করে? ও তো ঘোড়ার মতো করে দৌড়ে, টক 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 করে দৌড়ে, সে ওইরকম করে দৌড়ে। কেমন লাগতেছে বন্ধুরা? আচ্ছা দাঁড়াক। এরপর আসবে রয়্যাল বেঙ্গল টাইগার। দেখছ কিভাবে রং টং করছে কারিগররা, ওদেরকে ধন্যবাদ। কিভাবে ডাকে? বাম বাম করে ডাকে না? বন্ধুরা, এখন ওদেরকে আমরা পরবর্তী পর্বতে লড়াই করতে দেখাবো, ওরা কিভাবে লড়াই করে।